গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পায়েল টকিজ। ওয়েলকাম তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন হলো সকালবেলা, ঘড়িতে বেজে গেছে 10টা 25। আর আমাদের আজকে এখনও ব্রেকফাস্ট হয়নি, এই হবে ব্রেকফাস্ট। আর আজকে তোমাদেরকে আরও একটা কথা বলার আছে, সেটা হলো আমি যাচ্ছি আজকে আমার শ্বশুরবাড়ি। তো কয়েকদিনের জন্য ঘুরে আসি বাড়ির থেকে। আজকে সেরকম কিছু রান্নাবান্না করবো না, আজকে সিম্পলি কিছু করবো, ডাল করবো, ব্যাস, আর কিছু নয়। বেরোতে হবে আবার, যেহেতু 3টের মধ্যে বেরিয়ে যেতে হবে, 3:45-র মধ্যে বেরিয়ে যেতে হবে। তো তাড়াতাড়ি আছে একটু। তো চলো, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আজকে আমার শ্বশুরবাড়ি যাওয়ার ভিডিওটা তোমরা দেখো। ম্যাডাম তাহলে বসে গেছেন? তো তোমরা যেমনটা বলছিলাম যে বিয়ে বাড়ি আছে আমার, সেই জন্য ভাবছি দুটো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করার জন্য এইটা শাড়িটা নিচ্ছি। আর ব্লাউজগুলো দেখা চলছে। তো দেখো, এই শাড়িটার সাথে এই ব্লাউজটা ছিল, বাট গায়ে আর হচ্ছে না। তার মানে বুঝেই যেতে হবে কি হয়ে গেছি, কি ছিলাম আর কি হয়ে গেছি, বুঝতে হবে। স্ট্রেটনারটাকেও নিয়ে যাচ্ছ নাকি? হ্যাঁ, ওটাও নিয়ে যাচ্ছি। অনেকদিন পর বিয়ে বাড়ি পেয়েছি বলে কথা, একটু চুল টুল স্ট্রেট না করলে হয় বলো? আচ্ছা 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 আচ্ছা। ডাল, আলু সেদ্ধ আর ডিম সিদ্ধ ভাত করে নিয়েছি। তো এটা আমার খুব ফেভারিট একটা খাবার, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আমি বেরিয়ে পড়েছি, আবার তোমাদের সাথে স্টেশনে গিয়ে কথা বলবো। এখন একটু তাড়াতাড়ি আছি। তো হেলমেট পরিয়ে তো আমার চুলটা দফা রফা করে দিল। ট্রেন 3:20-তে ঢুকে যাবো, বেজেই গেছে, চলে আসবে। 4 নম্বরে আসবে বলছিল প্রথমে, এখন বলছে 5 নম্বরে আসবে। তো বসে আছে। তো দেখো আমার ট্রেন ঢুকে গেছে, আর সঞ্জয় আমাকে ট্রেনে তুলেও দিয়েছে। কিন্তু এবারে ও যাচ্ছে না, কারণ আমাদের স্যাটারডে সানডে একটা বিয়ে বাড়ি আছে, ও তখনই যাবে। আর ট্রেনটা আমার এবার ছেড়েও দিয়েছে। আর ও দেখো আমাকে সি অফ করতে এসে যে টাটা করবে সেটুকুও করছে না। পাশে একটা ছেলেকে সেই তখন থেকে দেখছে, যতক্ষণ ট্রেন দাঁড়িয়ে আছে। তো এই ছেলেটাকে তখন থেকে দেখে যাচ্ছে, মানে ওকে নিয়ে ভীষণ ঘটনাও ঘটেছে ট্রেনের মধ্যে, টিকিট ফিকিট কাটেনি। আসা যাওয়ার পথে যখনই এই জায়গায় চলে আসি, তখনই মনে পড়ে যায় সেই জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্টের কথা। তো 2010 সালে সেটা হয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলায়, বাট এখন সেটা ঝাড়গ্রামে মানে হয়েছে 2017 সাল থেকে। তো এখনও এই ট্রেনগুলো পড়ে আছে, সেই দুর্বিষহ ঘটনাটা মনে পড়ে যায় আসতে যেতে। তো ভীষণই খুব খারাপ লাগে। এখানে মারাও গিয়েছিল 142 জনের মতন, 200 জনের মতন আহত হয়েছিল। তো ভীষণই মর্মান্তিক। মাঝে প্রচুর ঠান্ডা লাগছিল, সেই জন্য এইভাবে ওড়নাটা জড়িয়ে নিয়েছি। আর এখন আমরা এই দেখো খড়গপুরে পৌঁছে গেছি। আর বেশিক্ষণ সময় লাগবে না বাড়ি যেতে, 1 ঘন্টা সময় লাগবে। 1 ঘন্টা হলে চলে যাবে। প্রথমে প্রচুর বোর হচ্ছিলাম, তারপরে ট্রেনটা যখন একটুখানি মানে গতিটা বাড়ালো, তারপরে গিয়ে ঠিক আছে।
আমাদের তমলুক স্টেশনে নেমে গেছি, আর এখন তোমার টোটো স্ট্যান্ডে গিয়ে টোটো করে বাড়ি চলে যাব। তো দেখো এই যে আমি বাড়িতে চলে এসেছি, আর আমাদের কৃষ্ণা রানী আমার জন্য একটা গিফট রেডি করেছে। তো আমি বললাম গিফটটা কেন আমাকে ইয়েতে দিবি, এমনি এমনি দিবি, আমি ভিডিও করি, ভিডিওতেই দে। তো দেখি গিফটটা কি, গিফটটা দেখি। ও আমার বিয়ের কার্ড দিয়েই আমাকে গিফট, নাকি গিফট যেগুলো তুলে দিতে হয় তো তুলে দাও। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। টাটকা টাটকা লাগানো হয়েছে মনে হচ্ছে, প্রচুর আঠা তো। যখন আসি মোটামুটি একটা করে গিফট থাকে, হয় আমার, নয় গোপালের, নয় কাকুর, নাকি। আমার বিয়ের কার্ড দিয়ে আমাকেই গিফট, আমার বিয়ের কার্ড দিয়ে আমাকে গিফট। দেখি কি গিফট আছে। আমার বিয়ের কার্ডগুলো সৎ ব্যবহার করছে। ও মাই গড, আমাদের দোকানের বিস্কিটই আমাকে দিচ্ছে আমার বিয়ের কার্ডের মধ্যে করে ঢুকিয়ে। তো গিফটটা খুব সুন্দর লাগলো। তো গিফট পেতে কার না ভালো লাগে। এই যে গিফট দুটো পেলাম, তো খুব খুশি। সন্ধ্যাবেলায় আসার পরে চাটা খেয়েছি, তারপরে একটু মুড়িও খেয়েছি চপ দিয়ে। আমাদের এখানকার চপ কিন্তু খুব বিখ্যাত। আর এখন কি রান্না হচ্ছে সেটা বলে দাও। এখন আমাদের রান্না হয়েছে টুম্পা ইলিশের হালকা গায়ে তেল ঝাল মতন, ব্যাস, আর ভাত। আলু সেদ্ধও আছে, ফুলকপি ভাজা টাজা করবো বলছিল মা, আমি নিষেধ করে দিয়েছি। ডাল বলছিল, ডালও নিষেধ করে দিয়েছি। সিম্পল হচ্ছে একটু ইলিশ মাছের গ্রেভি, একটু সর্ষে বাটা, আর হচ্ছে আলু সেদ্ধ, আর কিছু নয় রাতের বেলায়। ও আমি ডিনার করে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে চলে এসেছি শোয়ার জন্য, দুজন মিলে। আর এর সঙ্গে তো তোমাদের পরিচয় করাইনি, এ হলো আমাদের কৃষ্ণা রানী। তো ইলিশ মাছ খেতে গিয়ে আমার গলায় বেঁধে গেছে ছোট্ট একটা কাঁটা, তো একটু অসুবিধা হচ্ছে কথা বলতে এই মুহূর্তে, মানে বাঁধো ঠেকছে। শুকনো ভাত খেয়েছি, তাও মানে রিলিফ পাইনি। তো দেখি কখন সেটা নামে। আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটির সাথে থেকো। আর আজকের আমার ট্রাভেল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতন টাটা।